হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আবার গতকাল ভিডিও মিস, মানে এ মাসের ভিডিও এত মিস যাচ্ছে তার কোনো বলার কোনো মানে নেই। ব্যাপার হয়েছে আমাদের তো পঞ্চায়েত এলাকা, তো পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েত থেকে মানে ডাস্টবিন ফেলার জন্য বালতি দিচ্ছে। এইবার বাড়ি থেকে আমাদের ময়লা ফেলার জন্য ডাস্টবিন দিচ্ছে। আর বাড়ি থেকে আমাদের ফর্ম ফিল আপ করে নিয়ে গিয়েছিল, যে আমরা ইচ্ছা প্রকাশ করেছি। আর কালকে আমাদের একটা জায়গায় ওখানে মিটিং মাটাং হয়েছে, ওখানে 30 টাকা দিয়ে স্লিপ করতে হয়েছে। সেই স্লিপের জন্য আমার যেতে হয়েছিল 2-2:30-এর মধ্যে, ওই জন্য কালকে ভিডিও করা হয়নি, আর ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকে এখানে দেখো আজকে অল্প আছে। কি কি আছে এখানে দেখো, এখানে কি শাক? এখানে আছে সঞ্চি শাক, এখানে আছে আলু নিম পাতা ভেজে আলু দিয়ে মাখানো। আর ওটা খায় না বলে ওর জন্য নিম পাতা ভাজা, শুধু তেল আছে সঙ্গে একটু। আর এখানে আছে সয়াবিনের তরকারি। আজকে আমরা এই দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে যা দেখছো অবশ্যই ইউটিউব থেকে যা দেখছো পেজটিকে ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে যা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। ফ্রেমটা সেট করার পর সরে যাও কেন? আমার অসুবিধা হয়, সবাই বলবে কোনি তোমার গায়ের মধ্যে ঠেসে বসি। সে তার মুখে বলবে, তার কি মুখ আমি আটকাতে পারবো কোনোদিন? তুমি যা করছো ও আরো বলবে। জানতে এবার একটা পেয়ে গেলাম। লবণ নিতে না যে? দাও লবণটা একটু। মা খেয়েছে? প্রথমেই তো লাগে, তারপরে ঠিক আছে। তিতো লাগলো, একটা গন্ধ আছে না, সেই গন্ধটা এত ভালো লাগে বলো। এই আলু সিদ্ধটা দিয়ে খেয়ে দেবো একটু। আমি তো খাও না, আগের বছর খেয়েছিলে, এবছর আর তোমার এত ভালো লাগে না। আমার যাবে আর কালকে মার আমি দেখি সকালবেলা হাঁটতে যাবো, গিয়ে খানিকটা নিম পাতা নিয়ে আসবো, ভেবে ভেবে রাস্তা বিকালে যায় কিনা। কালকে কালকে করতে দে বৈশাখ ব্রিজে এই সাইডের দিকটা মারাত্মক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট মারাত্মক। তার দুটো গাড়ি ক্ষতি হয়েছে। কোনো একটা ডাক্তারের কি একটু ঝামেলা হয়েছে ডাক্তার নিয়ে? কবে কোথায় গো? ওই নামটা আমি বলছি না, বলতলার ওখানে। নাম জানো? পরে শুনবো। কোথায় শুনলে? বাবা ফোনে দেখছিল, আমি শুনতে পেলাম। বাবা? হ্যাঁ। ওখানকার নাম করে বলছিল, তাই দিব্যেন্দু জানবে। এটা অনেক দিনের খবর, কি কালকে হয়েছে আমি ঠিক বলতে পারবো না। মানে বাচ্চা দেখি মারা গেছে, ব্যাপারটা হচ্ছে ও অনেক দিনের গল্প। অনেক দিনের গল্প বই ভাঙচুর করেছে শুনছিলাম। সেই ওখানে ওই বিল্ডিং ওইটাই না,
হসপিটালে ও এটা কি শাক? সঞ্চি। গরম পড়ে যাচ্ছে এবার তেতো খেতে সব থেকে বেশি ভালো লাগবে, তেতো আর টক ভীষণ ভালো খেলাম আলু সিদ্ধ দিয়ে। যদি জানো তো গরম গরম খেতে আমার গরম খাওয়া আমরা আনতে আনতেই ঠান্ডা হয়ে যায় সেট করতে করতে। না কিন্তু না কিন্তু আমি সেটা করতে কত সময় লাগে? তা আনতে আনতে ছেলের খাওয়ানো দাওয়ানো আছে, আনতে আনতে কেমন আছে? হিঞ্চে শাকও দেখো, হিঞ্চে মানে হেলেঞ্চে বলে সেটা হিঞ্চে। বাবারে একদম ভর্তি। আমি তো একটু তরকারি নিও যদি লাগে নেবে কি জানি যদি না। কাছে আমার যে এত গলা বেঁধে যাচ্ছে। আমারও তাই, দেখে দে আমার তাই। আমি জল খেয়ে জল খেতে হচ্ছে। ভালো একটু শক্ত হয়ে গেছে, বুঝতে পারিনি। সোনাকে যখন খাইয়েছি তখন ঠিক ছিল, এখন একটু অসুবিধা হয়ে গেছে খাওয়া। আজকে স্কুলে খাবে না বলে কান্না। মা মাসে মাসেকে বলে আসতে পারো, সেই তো গেলে। আমরা ঠিক বলতে পারি না, এই কানে সামনাসামনি বলা যায় না। হ্যাঁ ফোনে বলতে পারি। শাক আর ওই আলু সিদ্ধ দিয়ে মানে একদম পেট ভর্তি হয়ে যায়। তাহলে কেমন আছে? সবাই বললেন না তো বারবার খাবেন। সয়াবিন করে পাগল হয়ে যাচ্ছিল, তাই হচ্ছে সয়াবিন করা। লঙ্কা খাও, টমেটো তুমি নাও, ধরো ধরো। বুঝতে পারছি না আজকে, আমি তো বুঝতে পারছি না। আমি বলে দিল হ্যাঁ না সরে যাবো না, খেতে কষ্ট হয়ে যেতে আবার তরকারি নিলে না। দাও তো মনে জল রাও, দেয় টন জল।
একটু লবণ লাগবে, জানিস? লবণ কর। সবজি প্রায় নরমালি কেন অলরেডি গেছ কেন? তুমি হাত নাও, হাত দাও, তাহলে দিবি না। শক্ত আর একটু ভিজতো নাকি? সিদ্ধ করে নিয়েছি অন্য স্বাদিন আজকে। জল নিয়ে না, থাক থাক, আপনি দিও না। কটা কড়াই শুধু দিলে আর ভালো লাগতো। মনে হয়ে যাওয়ার পরে তাই মনে করছিস কড়াই শুধু দেওয়া হলো না। আচ্ছা দেখো, তো ওরও খাওয়া শেষ। আজকে একটু লেট হয়ে গেছে, আমার খিদে লেগেছিলো প্রচণ্ড। সেই সকাল 7টার সময় খেয়ে বেরিয়েছি। দুর্ভাগ্য আজকে গাড়িটা খারাপ হয়ে গেছে, সে রিপেয়ার করে আমি সকালবেলা বাড়ি চলে এসেছিলাম। রিপেয়ার করবো বলে 11:30টার সময় বাড়ি এসে রিপেয়ার করে। আমার টোটো রিপেয়ার খারাপ হতে থাকে। যাই হোক, আজকে এখানে বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো। হরে কৃষ্ণ।